গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাবিয়া কিচেন ব্যাক টু মাই চ্যানেল। আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি কিছু বেগুন আর আলু কেটে নিয়েছি। আজকে বেগুন আলু দিয়ে আমি বাটা মাছ রান্না করব, এটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। এখন আমি আলু বেগুনগুলো এখানে দিয়ে দিছি। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, মরিচ, দিয়ে দিব হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এখানে আমি এটা হাতে মাখিয়ে নেব। এটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনারা যেরকম খান সেই রকম তেল দিয়ে দিবেন। আমার এখানে সবজিটা অল্প, ওই জন্য অল্প করে তেল দিয়ে দিলাম। বেশি তেল দিলেও অত ভালো লাগে না চরচরি তরকারি। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা মাছ। আমি ছোট ছোট কয়েকটা বাটা মাছ নিয়েছি। আজকে এটাই আমি রান্না করব। সামান্য পরিমাণ পানি দিব, এখানে বেশি পানি দিব না, এটা চরচরি তরকারি হবে, এই জন্যে আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে এখন আমি টমেটো কাটাগুলো দিয়ে দিব ধনিয়া পাতা। এটা হয়ে গেছে, আমি একটু হালকা করে নেড়ে দিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা বাসায় একবার হলেও এভাবে রান্না করে খাবেন, ছোট মাছ দিয়ে বেগুন আলু চচ্চড়ি। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বেগুন আলু দিয়ে এই মাছটা এভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগে। রান্নাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খোদা হাফেজ।